এলমো, রায়া ও তারার সাথে শিখি হাঁচি ও কাশি দেওয়া। রায়া এবং এলমো দুজন ভালো বন্ধু, দুজনেই ভালোবাসে খেলতে আর নতুন কিছু শিখতে। এলমোদের কজন বন্ধু করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে। করোনা ভাইরাসের জীবাণুর কারণে তোমাদের গায়ে ব্যথা, জ্বর অথবা কাশি হতে পারে। আমরা চাই আমাদের বন্ধুরা সুস্থ থাকুক, এই জন্য আমাদেরকে জীবাণুর বিরুদ্ধে একসাথে লড়াই করতে হবে। রায়া, জীবাণু কি? এলমো, জীবাণু হলো খুব ছোট্ট এক ধরনের জীব। জীবাণু আমাদেরকে অসুস্থ করে দিতে পারে। করোনা ভাইরাসের কারণ জীবাণু, যা এক ধরনের ভাইরাস। আমরা যদি করোনা ভাইরাসের জীবাণু আমাদের শরীরে ঢুকতে না দেই, তাহলে আমরা অসুস্থ হব না। রায়া, জীবাণু দেখতে কেমন? জীবাণুরা খুবই ছোট, এত ছোট যে আমরা খালি চোখে দেখতেই পাই না। রায়া আর এলমো তাদের বন্ধু তারাকে দেখতে পেল। আজ বেশ বাতাস বইছে আর বাতাসে উঠছে ধুলোবালি। ধুলোর কারণে তারার হাঁচি পেল। তারা হাঁচি দেওয়ার সময় কনুই দিয়ে তার নাক মুখ ঢাকে। বাহ তারা, হাঁচি দেওয়ার সময় তোমার নাক মুখ ঢেকে খুব ভালো কাজ করেছো। ধন্যবাদ রায়া। হাঁচি দেওয়ার সময় এলমোকে কেন নাক মুখ ঢাকতে হবে? করোনা ভাইরাসের খুবই ছোট জীবাণু আমাদের শরীরের ভিতরে থাকতে পারে। আমাদের হাঁচি কাশির সময় জীবাণুরা অন্যদের মাঝে ছড়িয়ে পড়তে পারে, আর জীবাণুরা ছড়িয়ে গেলে এলমোর বন্ধুদের অসুস্থ করে দিতে পারে। ঠিক বলেছো এলমো, তাই আমাদেরকে হাঁচি কাশি দেওয়ার সময় কনুই দিয়ে নাক মুখ ঢাকতে হবে। এই যে এভাবে। সে তার কনুই দিয়ে নাক মুখ ঢেকে দেখালো। এছাড়াও আমরা পিছিয়ে গিয়ে অথবা মাথা পেছনে সরিয়ে হাঁচি কাশি দিলে জীবাণু ছড়াবে না আর বন্ধুদের অসুস্থ করবে না। এলমোর বন্ধুদের কিভাবে সুস্থ রাখতে হবে তা শেখানোর জন্য ধন্যবাদ তারা।